শালার এই জন্যই মানুষ পাই যে ভাই ভাই তো ভালো হয়েছিলাম ওই টাওয়ার মিয়া আসে দেশ মাইলো
এই ধান কইতে আমার বউ মইলে সাথে তোর বাড়ি কি এমন ক্ষতি হইছে ক কি হইলো কি ক এই হইলো কি শুনে আমার বউ ধান করে নদীতে দিয়েছে তা কি আছে ভাবি কি কথা জানি কি কষ্ট ভাবি বলে কইছে যে এই মুহূর্তে এখনি গেট আউট ধান তুলে নিয়ে চলে যাও এসব কথা কথা আমার জায়গায় হইছে কি ধানও নারবে আর লম্বা লম্বা লিখছার আছে দূরে থাকো ভাই একটা কথা কই এসব কথা কইছে কইছে তাহলে আমার ধান তো রোজ থাকে না এই ধান রোজ থাকে বেশি নাইডা দস্তা কি আছে একটু নাইডা দিলি পারে ভাবি দেখতে পারে না আরে মিয়ে ভাই শুন একটা কথা মনে রাখিস রক্ত কাটিয়ে পুষাইয়ে এই রক্ত কাটায় ভাগ হয় না কিন্তু এই যে ভাগ করা জিনিস দুইটা দুই ঘরে আল্লাহ দিয়েছে এই দুটো নেই তো জানে জ্বালা হয়ে গেছে দেখে রে ওই যাক চোখ মুখ করাম করতেছে ভাই ভাবি রে বাবা এইটা না দেখতেই পারে না তোর বউ কিরাম কইলো দেখ নেড়ি কুকুরি মতো ফ্যাট করে চলে গেল ওরে পরের মেয়ে যা করে করে আমরা দুই ভাই ঠিক থাকতে হবে ওরে দুই ভাই ঠিক থাকবো কামবো তোর খাওয়া চাক বাটিতি আমার খাওয়া চারাক বাটিতি খাই কামবো রে আমার এসব ভাল লাগে না এসব এই ঝগড়া কেসাল এই যে ভাগা ভাগি ভাল লাগে না তোরা যা পারিস তাই কয়দিন দুই ভাই যা পারিস তাই করবো বইয়াতে তুমি বড় তুমি যদি চলিয়ে যাও আর তুমি যদি চলিয়ে যাবা আর ওই বাড়ি ওইটার কইয়া যাবা শোনো বাড়ি ওইটা কইয়া যাবা धूतरी প্রতিদিন ও আমার সাথে ঝগড়া করে উঠোনে আশা দেখলে ও সহ্য হয় না আরে প্রতিদিন আমার উঠোনে রোজ লাগে না সকালে একটু রোজ হয় আর দুপুর হতে আর রোজ থাকে না এই পরের উঠোনে ধানটাই নিয়ে নিয়ে আসা পরের উঠোন আমাকে জমি তো ভাগ হয়নি আমাকে উঠোন তো পরে তো হবো কিছুর জন্য এ দেখো বাইরে আসে দেখেছ যেই বর বাড়ি আসার বরের কানে বিষ ঢালা শুরু করে দিয়েছে ছোট ভাই সাপুকু মোলা এখন ভাগ করলাম না এই আকাশালা আনছে আকাশালা খাচ্ছে